সেরিবিয়াল প্যারালিসিস একটা জন্মগত রোগ। এই রোগটা আমাদের স্নায়বিক কিছু জটিলতা সৃষ্টি করে। তার যার কারণে বাচ্চারা ঠিকভাবে হাঁটে না, ঠিকভাবে বসে না, ঠিকভাবে দাঁড়ায় না, এবং সময় মতো তার চিকিৎসা না হলে যা হয়। মিম আমার কাছে আসে গত টোটাল সর্বসাকুল্যে এই 3 মাসে আমরা তাকে 33টা চিকিৎসা দিয়েছি। 30টা চিকিৎসা দিয়েছি আমরা একটানা। এরপর তাকে 1 মাসের ছুটি দেই। 1 মাস পরে আজকে তাকে আবার 3টা চিকিৎসা দিই। তার অভিভাবককে আমরা কিছু ব্যায়াম শিখিয়ে দিই, এবং ব্যায়াম শিখিয়ে দেওয়ার পরে 1 মাস পর্যন্ত সে এগুলো করার পরে আপগ্রেডের জন্য আজকে 3 দিন আমরা তার চিকিৎসা দিচ্ছি। এই 3 দিন চিকিৎসা দেওয়ার ফলে এখন তার উন্নতি সম্পর্কে তার আত্মীয় স্বজন গার্ডিয়ানরা সবাই একটা ভিডিও চেয়েছেন। তার উন্নতি, সে তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়াতে, সে ওখান থেকে আসে। আমরা এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি তাকে প্রতি মাসে 4টা চিকিৎসা দিব, এবং এই 4টা চিকিৎসা দেওয়ার ফলে এখন সে মোটামুটি বসতে পারে, সে দাঁড়াতে পারে, সে মোটামুটি হাঁটতে পারে। তারপর একটু সাপোর্ট হইলে সে হাঁটতে পারে। সে যে পাটা একেবারেই নাড়তো না, সেটা দিয়ে এখন অনেক চলাফেরা করে। এখন বসে গেলে পড়ে যায় না। তারপর সে দাঁড়িয়ে থাকলে এখন অনেক কিছু ধরে দাঁড়াইতে পারে। তারপরে তার কোমরে একটু হালকা সাপোর্ট দিলে সে এখন বডি আর ফিটনেস ধরে রাখতে পারে। কোমর আর ভেঙে পড়ে না। সে কোনোভাবে তার মাথা এখন ঠিক থাকে। অপরদিকে আমরা বলবো, যাদের বাচ্চা ঠিক এই অবস্থায় আসে তারা যত দ্রুত সম্ভব 8 মাস, 7 মাস, 10 মাস বয়স থেকে আমাদের কাছে আসলে আমরা ভালো ফলাফল দিতে পারি অল্প সময়। তাছাড়া আমি বলবো যে আপনার বাচ্চা সুস্থ হয়েছে, একেবারে সুস্থ সবল, তাও আপনার ওর হাত পা ব্রেইন নার্ভ ঠিক আছে কিনা তাকে প্রথম সপ্তাহ থেকে যদি আপনারা ব্যায়াম শুরু করেন, সেই ব্যায়ামগুলো করতে থাকলে সে অটোমেটিকলি তার এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। কিন্তু আপনারা বলেন যে বাচ্চা অনেক দেরিতে হাঁটে, অনেকেই দেরি করে বসে, অনেকে দেরি করে কথা বলে, অনেকে দেরি করে এই মানে চলাফেরা করে। তো সুতরাং এইটা একেবারে ভুল ধারণা এই জন্য যে আপনার বাচ্চার ডেলিভারির সময় অথবা জন্মের সময় যে কি অবস্থায় জন্ম নিয়েছে, তার পার্শ্ববিক কোনো সমস্যা হয়েছে কিনা, তার কোনো নার্ভে সমস্যা হয়েছে কিনা, তার ব্রেইনে কোনো সমস্যা হয়েছে কিনা, এইসব বিষয় জেনে রাখা ভালো। এবং জেনে রাখা ভালো বলতে, তাকে জন্মের 1 সপ্তাহ পর থেকে নিয়মিত এক্সারসাইজের মাধ্যমে রাখলে আপনার বাচ্চা 6 মাসের মধ্যে একেবারে ঠিক হয়ে যাবে। ঠিক স্বাভাবিকভাবে আপনার বাচ্চা হাঁটবে, আপনার বাচ্চা খেলবে। সুস্থ বাচ্চাদের জন্য এই ব্যায়ামগুলো প্রযোজ্য। শারীরিক ট্রিটমেন্ট, ফিজিক্যাল ট্রিটমেন্ট অবশ্যই জরুরি। এবং এই অবস্থায় যদি তাকে 1 সপ্তাহ পর থেকে আপনারা শারীরিক চিকিৎসা অথবা ফিজিক্যাল ট্রিটমেন্ট নিয়ে থাকেন, তাহলে আপনার বাচ্চা অসুস্থ থাকলেও সে সুস্থ হয়ে যাবে। তার দেহে প্রতিরোধ ক্ষমতা বাড়বে, তার রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে। নিজে থেকে নিজে সে সব সময়ের পূর্বেই সময়ের কাজগুলো সময় মতো করে সে স্বাভাবিক জীবনে ফেরত যাবে, স্কুলে যাবে, কলেজে যাবে, যা কিছু করার তার সব কিছু করবে, এবং কোনো কিছুতে বাধা হবে না। এখন এই অবস্থা দেখেন, বাচ্চার কোমরে আমরা অনেক ঝাঁকুনি দিচ্ছি, কিন্তু তার আর পা ভেঙে পড়তেছে না। সে এখন শক্ত হয়ে দাঁড়াইছে, শক্ত হয়ে দাঁড়াইতে পারে, এখন হাঁটতে পারে ধরে ধরে। তারপরে এই বসা থেকে উঠে যেতে পারে, বসতে আর পড়ে যায় না, এবং আর কখনোই পড়ে যাবে না। সে এখন নিজের ব্যালেন্স নিজে তৈরি করে ফেলেছে। অপরদিকে তাকে আমরা হাঁটতেও দিয়েছি অনেকক্ষণ, অনেক সময় ধরে যাবৎ সে হাঁটার পর আমরা তাকে আগামীকালকে ছেড়ে দিব। এই 1 মাসের জন্য, 1 মাস পরে আইসা আর 4টা ট্রিটমেন্ট নেবে। খোদা হাফেজ।